গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমার সাথে একটা ইন্টারেস্টিং ভিডিও শেয়ার করব। সেটা হচ্ছে আমার মাথায় আই ডোন্ট নো সবগুলো আমার বিউটি ব্লেন্ডারকে আমি ওয়াশিং মেশিনে ক্লিন করব। আই এম নট শিওর যে ওয়াশিং মেশিনে সবগুলো বিউটি ব্লেন্ডার ক্লিন করলে ছিঁড়ে যাবে কিনা, বাট আই উইল ট্রাই। যদি ফেল হই দেন এটা দুনিয়ার সব থেকে বড় বোকামি হবে, কারণ আমি আমার সবগুলো বিউটি ব্লেন্ডার নষ্ট করব। আর যদি পারি করতে দেন ওয়াও, অনেকটা হ্যাসেল কমে যাবে। সো এনিওয়ে, সবার আগে আমি যেটা করব, যেহেতু ঘুম থেকে উঠেছি, হাত মুখ ধুয়েছি, এবং আজকে আমার সকাল 7:30টায় ড্রাইভিং লেসন ছিল। সো 7:30 থেকে 8:30, এখন বাজে 8:30। এখন আমি একটু ব্রেকফাস্ট করে নেবো, কারণ আমি প্রচণ্ড হাংরি। কফি অ্যান্ড আজকে কি ব্রেকফাস্ট করা যায়? ওটস মেবি, লেটস সি। এই ওটটা আমি খাই, সরি বক্সের অবস্থার জন্য। এটা হচ্ছে 2 মিনিট ওটস, দেখা যাচ্ছে না? এটা হচ্ছে 2 মিনিট ওটস। এখানে কয়েক রকমের ফ্লেভার আছে, যেমন গোল্ডেন সিরাপ আছে, তারপরে হচ্ছে অরিজিনালটা আছে, লাইক উইদাউট এনি ফ্লেভার। অ্যাপল অ্যান্ড ব্লুবেরি আছে। সো আজকে আমি অ্যাপল অ্যান্ড ব্লুবেরিটা খাবো। এটা বানানো খুব ইজি, এখানে লেখাই আছে। জাস্ট মিল্ক দিয়ে এটাকে গরম করতে হয় 2 মিনিট। কারণ হচ্ছে এর মধ্যে 2 টেবিল চামচ থেকে 3 টেবিল চামচের বেশি মিল্ক নেই। 2 মিনিট। অলরেডি সুন্দর একটা স্মেল চলে এসছে। সো এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, কফি আর ওটস। এটা অসম্ভব মজা, এক্সট্রা কিছুই মিক্স করতে হয় না। আমি সেমি স্কিম মিল্ক ইউজ করি, তোমরা চাইলে পানি ইউজ করতে পারো। ওকে, গরম গরম। এবং আমি মাত্র জিম থেকে আসলাম, ঠিক আছে, এর জন্য আমার এই বিধ্বস্ত অবস্থা। বাট এখন আমি যেটা করবো, এখন আমি একটা বোল খুঁজবো, যে বলে আমি আমার সব বিউটি ব্লেন্ডারকে রাখতে পারবো। মাত্র কিনেছি আমি এই বোলটা পেডিকিউরের জন্য, বাট এখনো ইউজ করিনি। সো এটার মধ্যেই আগে আমি আমার সবগুলো বিউটি ব্লেন্ডার নিব। আমার এই বক্সে থাকে, এখানে থাকে। সো ও মাই গড, একটা এগুলো ধুয়ে ফেলি, পাফগুলো, তাই না? পাফগুলো ডার্টি। কি মনে হয় এগুলো ওয়াশিং মেশিনে ওয়াশ হবে? দেখা যাক। সো এগুলো হচ্ছে আমার ক্লিন বিউটি ব্লেন্ডার স্পঞ্জ, এগুলো আমি এখনও ইউজ করিনি। যেমন এগুলো একদম নতুন জুনো স্পঞ্জ, তারপরে হচ্ছে এগুলো একদম নতুন। এর মধ্যেও আরেকটা আছে যেটা কিনা নতুন। সো এগুলো থাক, চলে আসি। আর এখানে হচ্ছে এক্সট্রা কিছু স্পঞ্জ। এনিওয়ে, এখানে হচ্ছে আমার সব ডার্টি বিউটি ব্লেন্ডার অ্যান্ড স্পঞ্জ। সো লেটস সি। এখানে আমার বেশ কিছু এক্সপেন্সিভ বিউটি ব্লেন্ডারও আছে। ওকে, সো আমি জানি না আমি এগুলো অ্যাকচুয়ালি ক্ষতি করছি। এটা হচ্ছে রিয়েল টেকনিকের বিউটি স্পঞ্জ। এগুলো হচ্ছে সেফোরার, এগুলো বেশ ভালো স্পঞ্জ। এগুলো সেফোরার, এটা সেফোরার। এটা হচ্ছে জুনো স্পঞ্জ, এটার অবস্থা ভয়াবহ। তারপরে এটা তো অরিজিনাল বিউটি ব্লেন্ডার, এটা এটা অরিজিনাল বিউটি ব্লেন্ডার, এটা অরিজিনাল বিউটি ব্লেন্ডার। সো বেসিক্যালি এগুলো তো বেশ এক্সপেন্সিভ। অরিজিনাল বিউটি ব্লেন্ডারগুলো এক একটা 16 পাউন্ড করে এগুলো। আমি জানি না এগুলো নষ্ট করবো কিনা। তারপর মরফি স্পঞ্জ আছে, এটা মরফি স্পঞ্জ, এটা মরফির স্পঞ্জ। যেটা করবো, এটাকে আমি আগে একটু পানি দিয়ে ধুয়ে নিব। হ্যাঁ, এটাকে আমি সরাসরি ওয়াশিং মেশিনে দিব। আমি একটু পানি দিয়ে ধুয়ে নিই। ব্লেন্ডার কোম্পানির লিকুইড ব্লেন্ডার ক্লেন্সার। সো এটা আমি কিছুটা ইউজ করব। তোমরা চাইলে যে কোনো ডিশ ওয়াশার ইউজ করতে পারো, ওর বেবি শ্যাম্পুও ইউজ করতে পারো, ঠিক আছে? বিউটি ব্লেন্ডারটাকে প্রথমে আমি ভিজিয়ে নিচ্ছি পানি দিয়ে, ভালোভাবে আমি পানি দিয়ে আগে এটাকে ভিজিয়ে নিব। দিলাম অল্প একটু, খুব বেশি দিলাম না। এটাকে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিলাম। যেমন করে শাকসবজি মাছ ধোয়, তেমনি আমি বিউটি ব্লেন্ডার ধুচ্ছি। লেটস স্টার্ট। ওকে, আমি যেটা করছি, একটা একটা করে নিচ্ছি। পানি আর ঝরিয়ে দিচ্ছি না, আমি এভাবেই দিচ্ছি। আল্লাহ, বিউটি ব্লেন্ডারগুলোকে বাঁচিও, ওদের কোনো দোষ ছিল না, সব আমার বোকামির দোষ।
ভালো থেকো তোমরা, যদি এটাই তোমাদের সাথে আমার শেষ দেখা হয়, ভালো থেকেও পারে। তো আমি চিন্তা করছি যে কোনটা দিব আমি, কারণ হ্যান্ড ওয়াশ ডেলিকেটে দেওয়া যায়, বাট এটা 90 মিনিটের, এটা একটা প্রবলেম। ঠিক আছে, শার্টসে দিব ওর লাইক ইকো 20। আচ্ছা ইকো 20টা আগে দেখি। না, এটা 96 মিনিটের, দেওয়া যাবে না, সবগুলো অনেক লম্বা সময়ের জন্য। আমি আচ্ছা র্যাপিড 15-এ দিয়ে রাখবো। এটা টেম্পারেচার 30 ডিগ্রিতে আছে, স্পিন দিলাম 400-তে, স্পিন দিলাম একদম, হ্যাঁ একদম, এটা হচ্ছে মিনিমাম স্পিন দিলাম। 15 মিনিট। ভালো থেকো তোমরা, তোমাদের সাথে দেখা হবে 15 মিনিট পরে। ততদিন পর্যন্ত তোমরা যদি বেঁচে থাকো, বাই বাই। বিসমিল্লাহ। ভয়াবহ ডার্টি, ক্লিন হলেই হলো। এখন শুরু হয়ে গিয়েছে স্পিনিং, লাইটটা অন করে দিলাম। ও মাই গড, আমার লাইফের মধ্যে সব থেকে বড় বোকামি এটা, আই ডোন্ট নো, বাট ইউ নো 15 মিনিট, সো ইটস 14 মিনিট অলরেডি, সো দেখা যাক কি হয়, হতে থাকুক। বিউটি ব্লেন্ডারের জন্য অলরেডি আমি ক্লিনার দিয়েছিলাম, সো আমার মনে হয় না আলাদা কোনো আর ওয়াশ দেওয়ার দরকার ছিল, আর কোনো ডিটারজেন্ট বা এমন কিছু দেইনি আমি। রিয়েলি ইন্টারেস্টিং টু ওয়াচ। আমার মনে হচ্ছে আমি আগামী এতক্ষণ 13 মিনিট বাকি, আমার মনে হচ্ছে আমি 13 মিনিট এখানেই বসে বসে দেখি। এটা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে ব্যাপারটা। এখানে কতটা ক্লিন হবে আমি অ্যাকচুয়ালি এখন আমার সন্দেহ হচ্ছে, কারণ বিউটি ব্লেন্ডার ক্লিন করতে হয় স্কুইজ করে করে, ইউনো চিপে চিপে করতে হয়। এখানে তো কেউ কিছু করছে না, এটা জাস্ট পানিতে ভাসছে বলের মতো। ডান, আমার ওয়াশিং মেশিন ডান। দেখা যাক কি অবস্থা। ওকে, লেটস সি। অ্যাকচুয়ালি ক্লিন লাগছে তো আমার কাছে, দেখা যাক। ওয়াও, ওকে চলুন দেখে আসি কি কি ক্লিন হলো আর কি কি ক্লিন হলো না। করলাম, সাজিয়ে রাখলাম যাতে ইউনো ইজিলি বোঝা যায়। যেমন এই রোটা হচ্ছে সবগুলো বিউটি ব্লেন্ডার, ওকে সবগুলো অরিজিনাল বিউটি ব্লেন্ডারের রো। এটা হচ্ছে জেফরি স্টারের স্পঞ্জ মরফির, এটাও মরফি স্পঞ্জ, এটাও মরফি স্পঞ্জ, এটা ইকোটুলের স্পঞ্জ। রিয়েল টেকনিক এটা অনেক পুরানো, ওকে এজন্য এরকম ছেঁড়া ফাটা অবস্থা। এটা হচ্ছে আই থিঙ্ক টেকনিকের স্পঞ্জ, আর এটা হচ্ছে জুনো স্পঞ্জ, ফাজি স্পঞ্জটা। আর এই দুটো হচ্ছে লরিয়ালের স্পঞ্জ, ওয়ার্স্ট স্পঞ্জেস এভার, ওকে লরিয়ালের স্পঞ্জ কখনো কিনবে না। এটা আমি জাস্ট ড্রাই স্পঞ্জ হিসেবে ব্যবহার করি পাউডার অ্যাপ্লাইয়ের জন্য। পাউডার পাফগুলো, ওয়াও, পাউডার পাফস আর লাইক ক্লোদিংস রাইট, এই জন্য এভাবে ক্লিন হয়ে গিয়েছে। বিউটি ব্লেন্ডার এখানে পুরোপুরি ক্লিন হয়নি, ওকে এখানেও ক্লিন হয়নি, বাট এখানে আমি একটা জিনিস বলতে পারি, এটা আমার অনেক পুরনো বিউটি ব্লেন্ডার, সেম দিস ওয়ান, এটা আমার অনেক পুরনো বিউটি ব্লেন্ডার। লাইক এটা হচ্ছে সব থেকে পুরোনোটা, যেমন দেখতে পাচ্ছ এখানে উঠে গিয়েছে, এটা অনেক পুরনো, এবং এগুলো উঠেও না। আমি অনেক চেষ্টা করেছি, কালোটা খুব ইজিলি ক্লিন হয়ে যায়, কালোটা ক্লিন হয়ে গিয়েছে, এটাও ক্লিন হয়ে গিয়েছে, ক্লিন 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 ক্লিন। এটা নিয়ে একটু কষ্ট পেয়েছি, এটা ছেঁড়া ছিল আমি খেয়াল করিনি, বাট স্টিল আমি এটাকে ক্লিন করেছি, সেগুলো সব ক্লিন হয়ে গিয়েছে। এটা ক্লিন হয়নি পুরোপুরি, এখানে আছে দাগ কিছুটা, আর হচ্ছে এটা। আচ্ছা এখন দেখাচ্ছি যে এটার অ্যাকচুয়ালি পানি কতটুকু আছে, ভালো পরিমাণ পানি আছে। সো আমি যেটা করবো, পুরোটার পানি চেপে চেপে তারপরে আমি শুকাতে দিব, উপরে রেখে আমি ভালোভাবে চিপে নিব, তাহলে এক্সট্রা পানিটা চলে যাবে, কারণ এখানে আর কোনো সাবান নেই। এখন আমি যেটা করেছি, আমি এটাকে এভাবে শুকাতে দিয়েছি আমার গার্ডেনে, এবং বাইরে রোদ আছে, ভালো রোদ, কিন্তু আমি এভাবে খোলা রাখবো না, তাহলে ময়লা পড়তে পারে, কারণ এটা আমি ফেসে অ্যাপ্লাই করি। সো আমি যেটা করবো, একটা কিচেন টাওয়াল দিয়ে দিব উপরে, কারণ আমি এভাবেই শুকাই, যখনই আমি শুকাই কিচেন টাওয়াল দিয়ে দিব, যাতে ইউনো এটা ভালোভাবে শুকিয়ে যায় এবং উপরে কোনো ময়লাও না পড়ে। কয়েকটা পাথর দিয়ে দিচ্ছি যাতে না উড়ে যায়, জন্য কয়েকটা পাথর দিয়ে দিলাম, এখন আর উড়বে না। এই তো, ওই যে। আর তোমরা যদি মনে করো যে আমার এমন কিছু আরও ট্রাই করা উচিত, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাও যে আর কি কি আমি ট্রাই করতে পারি।
সো তোমাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে, ততদিন পর্যন্ত বাই বাই।